জিন্দাবাদ জিন্দাবাদ কুরআন সুন্নাহর আলো করে করে চলো করে করে চলো السلام عليكم ورحمة الله وبركاته صلاة والسلام عليك يا رسول الله صلاة والسلام عليك يا حبيب الله صلاة والسلام عليك يا شفيع المذنبين صلاة والسلام عليك يا رحمة للعالمين الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين شبه ما شهد بولون أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الدين عند الله الإسلام إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما صلى الله سيدنا محمد وآله وصحبه صلى الله على سيدنا محمد وآله بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله جري جري شبعي محبت بني بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله من تو شدم تو من شدي من تن شدم تو جا شدي تاكس نگو يد بعد زيم من ديگرم تو ديگرين بلغ العلم بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا العين نہ کہتا خدا تجھے کو مجھے دنیا بھی دے دے نہ چہتا خدا تجھ سے تخت کچرا بھی دے دے بلغ العلا بکماله کشب الدجا بجماله حسنت جميع خصاله خدا چاند ہیں اور ستارے محمد تجھے دیکھتا ہے اگر نور محمد بلغ العلا بکماله حسنت جميع خصاله اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا اسمان تے فرشتارم کترے کترے کھڑم دن رجونی پڑن ترم صل على محمد اللهم جري صل على سيدنا مولانا محمد وعلى آله
سيدنا مولانا اغنبی پرشمانی پاک محمد رسول سرشتیر مجنا ہی کچھو نبی اپنار شمطول اللہم صلی سیدنا مولانا محمد سجدے پڑے کند نبی امت بولے زارے زار مفکور دو مبود اللہ امت آمار گناگار اللہم صلی وعلى آل سيدنا صلاة يا رسول الله عليكم سلام يا حبيب الله عليكم جسدر منتهى جبريل أبيك وصدر مبتدى پیار نبيك صلاة يا رسول الله عليكم رسول اللہ کہاں ہوں میرے آقا میرے مولا کہاں ہوں صلاة دنیا رسول اللہ علیکم صلاة یا حبیب اللہ علیکم محمد مصطفیٰ جانے خدا کو خدا جانے محمد مصطفیٰ کو صلاة دنیا رسول উপস্থিত এ চট্টগ্রাম জেলা পতঙ্গা থানার থানাধীন সড়ি হালদার জনসাধারণের উদ্যোগে পবিত্র রমজানুল মোবারকে বদর দিবস উপলক্ষে আয়োজিত আজিম শান نورانی محفیل شمانی تو شبابتی بششت عالم دین ایک کالین جنی سرشت بکتا چھلن مجاہد ملت اہل سنت الجماعت سرشت بکتی حضرت اللامہ شیر پتنگا نور الغنی مد ظلہ العالی اپستیت اے محفلیر پردان وائز حضرت العلامہ جناب مولانا محی الدین محمد سلیمان القادری صاحب جنی امار پڑوی تقریر پیش کرے چھن حالی شہر طیبیا سنیا آلیا مدرسار سوجوگ عربی پرباشک حضرت العلامہ سید محمد جسیم الدین طیبی صاحب منچ ببشت مولانا سید احمد القادری صاحب اور اپنادر سکل سوپریچت دیشی بدیشی بزرگان دین اگنیتو حضرات علماء کرام بشش کرے فتنگا تھانار ببین نستان تگیا گو تو اللہ پریمیک رسول پریمیک اسلام پریمیک قرآن پریمیک علی پریمیک اگنیتو شرل منع سننی مسلمان بھائرہ کولیز اسکول مدرشار ساتر بھائرہ امار پران پریو شنگوٹون اسلامی ساتر شنار کرمی بھائر بشش کڑی اے سڑی حال دار شکول جنو شدارن بھائر پردن شین امار ماو بھنر السلام علیکم ورحمت اللہ وبرکاتہ
পবিত্র 17 রমজান বদর দিবস উপলক্ষে আয়োজিত মাহফিলে বসে সবাই উচ্চ স্বরে একবার বলি আলহামদুলিল্লাহ সাথে সাথে আল্লাহ তাআলার প্রশংসা আমরা আদায় করলাম সাথে সাথে প্রশংসা করতে যাচ্ছি তারই যারই কারণে আমরা পেলাম পবিত্র মাহে রমজানুল মুবারক যারই কারণে আমরা পেলাম কোরআনুল করিম যারই কারণে আমরা পেলাম বদর দিবস যারই কারণে আমরা জীবন পেলাম সব নিয়ামত পেলাম তিনি হচ্ছেন আল্লাহ তাআলার একমাত্র বন্ধু যিনি দুনিয়া ও আখিরাতের বাদশা তাম আম্বিয়া কেরামের ইমাম যিনি হচ্ছেন আটকানা বেহেশতের নির্বেজাল মালিক আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার শুকরিয়াতান উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ এই জন্য আল্লাহ পাকের সাথে রাসূল পাকের প্রশংসা করতে হয় কারণ যিনি হচ্ছেন সমগ্র সৃষ্টির অভিভাবক যিনি হচ্ছেন সমস্ত সৃষ্টির জন্য রহমত যিনি হচ্ছেন সমস্ত সৃষ্টির একমাত্র ঠিকানা যিনি হচ্ছেন আমাদের প্রিয় রাসূল সবাই বলুন রহমাতাল লিল আমিন ওনার এমন এমন পজিশন আল্লাহ তাআলা দান করেছেন এমন পজিশন আর কোনো মাখলুককে তিনি দান করেননি শুধুমাত্র আমাদের রাসূলকে দান করেছেন এই কথাটুকু আপনারা শুনে কি বেজার হলেন না খুশি হলেন হয়তো অনেক ভাইরা বলবেন রাসূলের যদি এত প্রশংসা হয়ে যায় আমার তকদির কি বার হইল সব তো নবী পেয়ে গেলেন আমি কি পাবো আমি কি পাবো রাসূল সব পেয়ে গেলেন এই চিন্তা করে যদি কেউ রোজা রাখে একটা রোজা কবুল হবে না তারাবির নামাজ তো কাছেই যেতে পারবে না অর্থাৎ তার জীবনে শুধু হাশরের ময়দানে উঠবে জিরো আর জিরো শূন্য আর শূন্য কারণ তার মধ্যে ইমানি চেতনা ডিস্টার্ব রয়েছে আপনারা বলুন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা আদর্শ আমরা চাই কি চাই না আওয়াজ দিয়ে বলুন চাই কি চাই না বদর দিবস হয়েছে আর কোনোদিন বদর যুদ্ধ হবে না কিন্তু বদর যুদ্ধ গেলেন কারা যাদের বদরের সাহাবী ছিলেন হাদিস শরীফের মধ্যে রয়েছে বদরের সাহাবায়ে কেরাম 313 জন সাহাবী তাদের উসিলা ধরে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ বলেন আমি তাদের দোয়া ফিরিয়ে দিতে লজ্জা হয় সাহাবায়ে কেরামের উসিলায় আমি তাদের দোয়াকে কবুল করি জোরে বলুন সুবহানাল্লাহ সেই সাহাবায়ে কেরাম কেমন সাহাবী তারা সাহাবী হয়েছে রাসূলের পাকের আদর্শ মেনে আমার ভাই জসীমউদ্দিন তৈয়বী সাহেব বললেন সাহাবীর হাত কেটে গেল কিছু অংশ লেগে আছে যুদ্ধের পথে বাধা হচ্ছে সেই হাতটুকু আবার কেটে ফেললেন অথচ আমরা যদি কাটা ফুটি চিৎকার দিয়ে অবস্থান থেকে সরে যাই এখনো যদি কোনো হামলা আসে আমি বলবো আপনারা থাকেন আমি আসি তখন যদি প্রশ্ন হয় সাবিন শ্রোতা থেকে আবু সুবিন আবিদ আল কাদরি সাহেব ওইদিকে যাচ্ছেন কেন ছোট্ট করে ফতোয়া দিব জীবন বাঁচানো ফরজ কিন্তু সাহাবায়ে কেরাম জীবন বাঁচান দেওয়া ফরজ মনে করেছে জীবন রক্ষা করা ফরজ মনে করেনি জীবন দেওয়া ফরজ মনে করে তারা বদরের যুদ্ধের সৈনিক হয়ে যার কারণে তাদের ইমানের শক্তি এত ছিল আল্লাহ তাআলা ওই বদরের 313 জন সাহাবীর জন্য আসমান থেকে সরাসরি 3000 ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ জোরে বলুন কয় হাজার
একজন ফেরেশতার সমতুল্য তো একজন ফেরেশতার সমতুল্য তো হাজার কোটি কাফের নয় একজন ফেরেশতাই যথেষ্ট আমার ভাইরা সাহাবায়ে কেরাম এত ঈমানের মধ্যে মজবুত ছিল তাদের ঈমান এত মজবুত ছিল তাই আজকে এই বদর দিবসকে ফলো করে আমি দেখেছি এখন থেকে প্রায় পাঁচ মাস পূর্বে আজকের মাহফিলের ডায়েরি ভুক্ত আমি করেছিলাম যে এই বদর দিবস আমি এটা কষ্ট নয় আমার দ্বিতীয় সন্তান 91 এ এই দিবসে সড়ক দুর্ঘটনায় শহীদ হয়েছিল আমার সবসময় আমি এই দিবসটিতে বাড়িতে থাকতে চেষ্টা করি একটু এই দিন আসলে নিজেরও একটু খারাপ লাগে তারপরও আজকের এই মাহফিলে এসে আমি আল্লাহ পাকের কাছে এটি প্রার্থনা করব রসুল পাক রসিলায় আমার যে ছেলে 91 এই দিনে সড়ক শহীদ হয়েছে আল্লাহ পাক যেন তার রসিলায় তার বাবা মার সমস্ত গুনাহ মাফ করে রসুল পাকের কদম মোবারকে আমাদেরকে হাজিরি দেওয়ার তৌফিক দেয় আমিন সবাই উচ্চ স্বরে বলুন আল্লাহুম্মা আমিন আমার ভাইরা আজকে বদর দিবসকে আমাদের ফলো করতে হবে বহু দিবস এই দেশে পালিত হয় কিছুদিন আগে 7ই নভেম্বর কি হয়েছে জাতীয় বিপ্লব সংহতি দিবস এই দিবস কতটুকু কি আল্লাহর কাছে গ্রহণযোগ্য সেটা মরার পরে মাশাআল্লাহ কিছু আমরা দেখতে পাবো যারা করেন তারা তো অবশ্যই বেশি দেখবেন কিন্তু এই বদর দিবসকে যদি সরকারিভাবে ঘোষণা করা হতো আমি বলতে পারি বিএনপির রাজনীতি একটু হলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতো সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ আমি বিএনপি আওয়ামী লীগ কোনো দলকে ডাইরেক্ট হিট করতেছি না দিবস পালন করার যদি খেয়াল আমাদের থাকে তাহলে তো আমরা পার্টি হচ্ছি পরে মুসলমান হচ্ছি আগে পার্টি আমরা পরে সুন্নি হচ্ছি আগে সুন্নিয়তের চেতনায় মুসলিম চেতনায় কোরআন হাদিস যদি আমরা বিশ্বাস করি এই বদর দিবস স্বাধীন বাংলার মসনদে সরকারিভাবে পালিত হোক এটা আমরা চাই কি চাই না হাত তুলে বলুন চাই কি চাই না আমার ভাইরা এগুলো মনে রাখবেন পার্টি করেন কেন করেন কি জন্য করেন কি লাভ পাবেন কি লস হবে কি বিয়োগ হবে কি যোগ হবে এগুলো আপনারা জানেন আর ইনশাআল্লাহ মিজান পাল্লার কাছে কিছু কিছু খবর আছে মিজান পাল্লা আছে কিনা মিজান পাল্লা কি চলে গেছে না হবে কখন হাশরের ময়দান আরে কিয়ামতের ময়দান না কিয়ামত তো আবার ময়দান নাই কিয়ামত তো কিয়ামতে হাশরের ময়দান সেখানে দেখবেন 7 নভেম্বর কি হলো আর 7ই রমজান কি হলো আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো ইসলামিকভাবে জিন্দিদি গঠন করুন সাহাবাই কেরাম প্রতি মুহূর্তে আল্লাহ রসুলকে স্মরণ করেছেন আল্লাহ রসুলকে প্রাণ দিয়ে ভালোবেসেছেন সাহাবাই কেরামের হাত নয় জীবন যাচ্ছে ওই মুহূর্ত তাদের সাউন্ড আওয়াজ ছিল উচ্চ স্বরে বলুন ইয়া রাসূলুল্লাহ আরো জোরে বলুন কি আমি যদি জানতাম আমার নেতার কারণে আমার জীবন যাচ্ছে বলতাম রে নেতা তোকে 100 কোটি তালাক জীবন দেব না তোকে তালাক দিলাম জীবন আমার অনেক প্রিয় আর সাহাবাই কেরাম বলে জীবন চলে যাও বাইর হয়ে যাও কিন্তু রসুল শব্দ তোমার জবান থেকে যেন না সরে কারণ
রসুল হচ্ছে আমার জীবন, রসুল হচ্ছে আমার মরণ, চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। একটি গান আমি শুনেছি, মরণ বাংলাদেশ আমার জীবন বাংলাদেশ। মরণ বাংলাদেশ আর জীবন বাংলাদেশ যদি হতে পারে, রসুল মরণ জীবন হতে পারে কি পারে না? রসুল যদি না হতো বাংলাদেশও হতো না। স্বাধীন বাংলাকে, স্বাধীন বাংলার মানচিত্রকে আমরা রসুলের কদমে সবর্ত করতে চাই কি চাই না? যেতে হলে সুন্নিয়াতের বিকল্প কোনো আন্দোলন নেই। আমাদের জজবা থাকে শুধু মাহফিলে, জজবা থাকে তাবারুকখানা পর্যন্ত। আমাদের জজবা ঠিক করতে হবে কোথায় আমরা ফিট করব, কোথায় কি করব। সাহাবাই কেরাম জীবন দিয়ে ভালোবাসতেন, এমন ভালোবাসতেন সাহাবাই কেরাম, তাদের জীবন যদি চলেও যায় বলতো যাক তবু আমরা রসুল চাই, তবু আমরা নবী চাই। তা আজকে এই সরি হালদার মাহফিলে, বদর দিবস মাহফিলে আমি যারা মুরব্বী, যারা যুব সমাজ যুবক ভাইয়েরা রয়েছেন, কলেজ স্কুল মাদ্রাসার ভার্সিটির ভাইয়েরা রয়েছেন, সকলের কাছে আজকের এই মাহফিলে 2003 ইংরেজির আজকে 13ই নভেম্বর দিবাগত রাত্রি, 17ই রমজান দিবাগত রাত্রি আপনাদের কাছে আমার আকুল আবেদন। আমি আবু সুফিয়ান আবেদী আল কাদরি বলছি, আমরা এখন থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত সম্পূর্ণ এই বাকি জীবনে রসুল পাকের আদর্শ চাই কি চাই না? দুই হাত তুলে বলুন চাই কি চাই না? রসুল পাকের আদর্শ চাই তো? রসুল পাকের আদর্শ থেকে উত্তম আদর্শ আর কেউ হতে পারে? অনেকে তো মরে যান, চট্টগ্রামে অনেক ছেলে মারা যাচ্ছে অমুক নেতার জন্য, অমুক নেত্রীর জন্য, মরতেছে না রেগুলার বাংলাদেশে তো? এখন প্রতিদিন যদি 10-12 জন না মরে তাহলে পত্রিকা পড়া শুদ্ধ হয় না, এমন গণতন্ত্র দেশ আমরা পেয়েছি। প্রতিদিন মরে মাশাআল্লাহ, কেন মরে, কি জন্য মরে, কেন মারে, কি জন্য মরে সেটা আমরা বুঝতে পারছি। আমি বলবো আপনার জীবনের মালিক আল্লাহ, আর এই জীবনটুকু রসিলা হচ্ছে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা জীবন দেব ওই পথে যেই পথে জীবন দেওয়ার জন্য হুকুম কার? আরো জোরে বলেন না কার? জীবনের মালিক যিনি, আমরা জীবন দেব তার জন্য, আল্লাহর জন্য। এজন্য সাহাবাই কেরাম যুদ্ধের ময়দানে জীবন দিয়েছেন, যুদ্ধের ময়দানে জীবন দিয়েছেন শ্রেষ্ঠ বীর, শ্রেষ্ঠ সৈনিক, জান্নাতের অগণিত কুটি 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 মিলিয়ন মিলিয়ন যুব সমাজের সরদার হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শুধু নবীজির আদর্শের জন্য কারবালা ময়দানে জীবন দিয়েছেন, ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? তিনি ইচ্ছা করলে জীবন নাও দিতে পারতেন, তিনি যদি ইচ্ছা করতেন আল্লাহ আমার সামনে থেকে ইজিদ বাহিনীকে তুমি দুলিশাত করে দাও, অস্ত্র নয় তলোয়ার নয়, শুধু এতটুকু যদি বলতো আল্লাহ আমার সামনে থেকে ইজিদ বাহিনীকে তুমি খান খান করে দাও, সরিয়ে দাও, মুহূর্তের মধ্যে ইজিদ বাহিনী শেষ হতো। সে ক্ষমতা রসুল পাকের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিল কি ছিল না? তারপরও তিনি শহীদ হলেন, কত কষ্ট, গরুর মতো জবা করা হলো, বকরির মতো জবা করা হলো, অন্যায়ভাবে হত্যা করা হলো, শের মোবারক দিয়ে দিলেন, শরীর মোবারক থেকে শের মোবারককে পার্থক্য করা হলো, শুধুমাত্র শিখকে দিল জীবন থেকে ইমান ও রসুল পাকের মহাব্বত, আল্লাহ পাকের হুকুম অনেক মূল্য, এই জন্য তারা নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, হজ করেছেন, আওলাদ রসুল হয়েছেন, তারপরে আল্লাহ পাকের দিনের জন্য, হক পথের জন্য তারা জীবন দিয়েছেন, চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমরা যেন জীবন দিই। সাহাবায়ে কেরাম
জীবন দিয়েছেন। কেমন? কিতাবের মধ্যে দেখি আল্লাহর নবী, দুজাহানের বাদশা নবী, সাইয়্যিদুল মুরসালিন, রাহাতুল আশিকিন, সিরাজুম মুনির, শামসুদ্দোহা, বদরুদ্দোজা, সদরুল আলম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর কদমের মধ্যে চুমা দিয়ে, আল্লাহর নবীর কুফাল মোবারকে চুমা দিয়ে, হাত মোবারকে চুমা দিয়ে তলোয়ার হাতে নিয়ে তারা যুদ্ধের ময়দানে যেত। যুদ্ধের ময়দানে কি নিজের জীবন কে কার আগে, কাফেরকে কতল করবে, হত্যা করবে, হত্যা করার পরে নিজে জীবন দিবে, ওই প্রতিযোগিতার মধ্যে তারা থাকতো। এইভাবে রসুলের পাকের সাহাবায়ে কেরাম প্রাণ দেওয়ার জন্য প্রতিযোগিতা দিত। আল্লাহর নবীকে যারা বেশি মোহাব্বত করত, আল্লাহর নবীর উপর যারা বেশি দুরূদ শরীফ পড়ত, আল্লাহর নবীর চেহারা মোবারকের দিকে যারা বেশি তাকিয়ে থাকত, তাদেরকে কাফেররা বেশি ফলো করত। ফালানার বেটা ফালানা সাহাবি হলো নবীর পক্ষে বেশি কথা বলে, যদি সুযোগ পাই তাকে মেরে ফেলবো, সুযোগ যদি পাই হাত কেটে ফেলবো। আল্লাহর নবীর এক সাহাবি হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বড় সাহাবি ছিলেন, যুদ্ধের ময়দানে তিনি যখন গেলেন কাফেররা তার বাম হাতটা ফেলে দিল, বাম হাতটি ফেলে দেওয়ার পরে একটা চোখ খুলে ফেলল। হযরতে কাতাদা ওই হাতকে জমিন থেকে যুদ্ধের ময়দান থেকে তুলে ডান হাতে ধরে একটি চোখ পড়ে গেল, সেই হাত চোখটি নিয়ে আল্লাহর নবীর দরবারে উপস্থিত হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইসলামের জন্য, কোরআনের জন্য, সুন্নার জন্য, আপনার আদর্শের জন্য কাফেরের বিপক্ষে লড়াই করতে গিয়ে কাফেররা আমার হাতটা ফেলে দিল, চোখটা খুলে ফেললো। ইয়া রাসূলুল্লাহ, চোখটা এই জন্য খুলে দিল, এই চোখে আপনার চেহারা আমি বেশি দেখতাম। হুজুর হাতকে ফেলে দিল, আমি তলোয়ার বেশি চালাতে পারতাম। ইয়া রাসূলুল্লাহ, আমি চক্ষুর বদলা চক্ষু চাই, হাতের বদলা হাত চাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাহাবি তুমি গাজী হয়েছ, চক্ষুর বদল চোখ চেয়েও না, হাতের বদলা হাত চেয়েও না, আল্লাহ পাক জান্নাতে তোমার জন্য অনেক নিয়ামত প্রস্তুতি করে রেখেছে। হযরতে কাতাদা বলে, ইয়া রাসূলুল্লাহ, চক্ষুর বদল আমি চক্ষু চাই, আমি ব্যস্ত চাই না, জান্নাতের আরাম চাই না, আমি চক্ষু চাই। কই কেন? ইয়া রাসূলুল্লাহ, আমার চোখটা যদি আমি এখন পেতে যদি পাই, আমার চোখকে যদি আপনার চেহারা মোবারক দেখি, এটি হবে আমার জন্য ব্যস্ত। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ। হুজুর আমি বাস্তব ব্যস্ত চাই না, আমি চাই আপনার চেহারা মোবারকের দিদার, যদি এই চেহারা দেখি এটি হবে আমার জন্য শ্রেষ্ঠ জান্নাত। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আপনারা রসুল চান কি চান না? হুজুর আমাকে চোখটা দিয়ে দেন, দেওয়ার ক্ষমতা আছে কিনা? আছে। আওয়াজ বুঝে যায় কিছু কিছু আছে, কিছু কিছু নেই। আছে। একটু আওয়াজ দিয়ে বলেন, আছে কিনা? আছে। রসুল চোখ দিতে পারেন কিনা? আছে। কি রসুল কি চক্ষু হাসপাতাল নাকি? আমাদের দেশে চক্ষু হাসপাতাল আছে না? কি চোখ ফিট করে দিতে পারে? নকল হাওলাত করে আনে, অন্যজনের চোখ চুরি করে, নাম কি? চক্ষু হাসপাতাল। কিন্তু আল্লাহর নবী কেমন? সাহাবায়ে কেরাম চোখ ছাড়ছেন, রসুল চোখ দিচ্ছেন, দেওয়ার ক্ষমতা আছে কিনা? চোখ চাইও না, তোমার জন্য ব্যস্ত রয়েছে, হুজুর আমাকে চোখ দেন। আল্লাহর নবী বলে, তোমার চোখ কোথায়? পকেট থেকে চোখটা বাহির করলেন, সুবহানাল্লাহ বলেন। কার চোখ? নিজের চোখ। চোখ খুলে ফেললো কাফেররা, সে চোখ পকেটে নিলেন, পকেট থেকে চোখটা বাহির করে সরকার দোয়ালাম হুজুর উপর নূর মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে পেশ করলেন, হুজুর এই আমার চোখ। আল্লাহর নবী ওই চোখটাকে দেখলেন, ওই চোখটি দেখে তার যেখান চোখ তোলা হলো সেখানে রেখে দিলেন, আর থুতু মোবারক লাগিয়ে চোখটার উপর একটু মালিশ করে দিলেন,
কাদাটা কেমন দেখতে পাচ্ছ ইয়া রাসূলুল্লাহ? এই চোখটা খোলাতে আমি বেশি খুশি, কারণ ইয়া রাসূলুল্লাহ এই চোখটা দিয়ে প্রথম দুনিয়ার অবস্থা আমি দেখতাম, আপনার চেহারা মোবারক দেখতাম। হুজুর, যেই চোখটি আবার আপনি ভালো করে দিয়েছেন, আমার মৃত্যুর পরে কোন দরজা দিয়ে আমি জান্নাতে প্রবেশ করব? জান্নাতে প্রবেশ করার পরে কোন কক্ষে আমি আজীবন থাকব? ওই জায়গা পর্যন্ত আমি এখন দেখতে পাচ্ছি। আমাদের নবী এক নম্বর, তোমাদের নবী ইলিয়াস মেওয়াতি, তোমাদের নবী আবুল আলা মওদুদি, তোমাদের নবী অন্যান্য কিচ্ছু হতে পারে, কিন্তু আমাদের নবী যিনি আল্লাহ পাকের বন্ধু, আল্লাহ পাক তাকে অগণিত বেহিসাব বেনজীর ও বেমিসাল অনেক মুজিজা দান করেছেন, কারণ তিনি হচ্ছেন আল্লাহর বন্ধু। চিৎকার দিব বলুন সুবহানাল্লাহ। বন্ধুকে বন্ধু যদি দেন, আমাদের কোনো হিংসা আছে নাকি? কো তেল যাচ্ছে আমার, চোখের পানি তোমার। আমার ভাইয়া চোখটা ভালো করে দিলেন, হুজুর হাত কা হাতও চাও কি, কিছু চিহ্ন নিয়ে হাসরের মাঝে উঠবে না? না হুজুর, হাতটা আবার পেলে আবার জিহাদ করব। সুবহানাল্লাহ বলে তো বেতার হবে না হুজুর। হাতটা কাটার সময় যে একটা প্রেম পাইছিলাম আপনার এবং আল্লাহর, ওই প্রেমটা আবারও চাই, আবার হাতটা দেন। রসুল ভালো করে দিলেন, দেওয়ার ক্ষমতা আছে কি না? আর যদি আমরা হতাম, হাত যদি চলে যাইত, তার কারণ আমি হাত হারাইলাম, তার পিছে আর মোটেও যাব না। আমাদের রাজনৈতিক যেমন, আমাদের জেহাদও তেমন। আর সাহাবাই কেরাম ইমানি চেতনা নিয়ে ফাইট করতেন, জেহাদ করতেন, বাস্তব তারা জেহাদের ময়দানে সব পেলেন। এই জন্য আজকে এই বদর দিবসকে স্মরণ করে আমাদের সকলকে আজকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা যদি মুসলমান হতে চাই আমাদের প্রথম স্বীকার করতে হবে, আমার ভাইয়েরা বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, বলুন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইসলাম আল্লাহ পাকের প্রিয় রসুল, এটার উপর আমাদের শপথ করতে হবে। আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, মোহাম্মদ রসুল্লাহ ইসলাম আল্লাহ পাকের রসুল, তিনি শ্রেষ্ঠ রসুল, শ্রেষ্ঠ রসুল, ওনার পরে কোনো রসুল আসবে না। পাকিস্তানে একজন রসুল আসছিল, গোলাম আহমদ কাদিয়ানি রসুল, তিনি এমন রসুল, মারা গেছে পায়খানায়। জনগণ রসুল যেমন মারা গেছো তেমন, কারণ অবাস্তব রসুল যদি দাবি করে তার মরার জায়গা তো ফাইখানাই হবে। নাম কি? গোলাম আহমদ কাদিয়ানি। নবী দাবি করছে, মরাও গেছে টয়লেট, আল্লাহ বলে সে যখন নবী দাবি করছে, আজরেলকে ভালো জায়গায় ফাটাই তো লাভ নেই, একটু ডেলিভারি কেস যেখানে ওইখানে ফাটাই, এখান থেকে ডেলিভারি হইতেছে, আজরাইল বলে আমি রুট ডেলিভারি করতেছি। শয়তান যেমন তার মওতও তেমন, আর আমাদের নবী কেমন? আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন। আমাদের নবী এমন নবী, সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশেষ নবী, যেই নবী আগে কোনো নবী শ্রেষ্ঠ ছিল না আমার নবীর চাইতে, এবং কেয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না যার আদর্শ কেয়ামত পর্যন্ত আমাদেরকে মানতে হবে, যিনি হচ্ছেন আউয়াল এবং আখের,
ওই নবীর আদর্শ যদি আমরা মানতে পারি, সাহাবী হওয়া তো সম্ভব নয়, একজন ইমানদার হয়েও কবর যাওয়া সম্ভব হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানদার হতে চাই, সাহাবী হওয়ার দরজা বন্ধ, শহীদ হওয়ার দরজা খোলা, অলি হওয়ার দরজা খোলা। হয় আপনি অলি হবেন, না হয় আপনি শহীদ হবেন। এই জন্য শহীদ হবেন, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু, সবাই বলেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু, ইদি বদরের জিহাদে যারা শহীদ হয়েছেন তারা কি মরা না জিন্দা? আরো জন্য তারা কি তারা জিন্দা? যেমন পৃথিবীতে খেতেন তার চেয়ে উত্তম খানা তারা কবরে খাচ্ছেন, যেভাবে চলতেন পৃথিবীতে তার চেয়ে উত্তম চলতেছেন, যেভাবে দেখতেন তার চেয়ে উত্তম তারা দেখতেছেন। কারণ তাদের জীবনটা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় দান করেছেন, ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর রাস্তায় দান করে তারা মৃত যদিও হয়েছেন, কিন্তু আল্লাহ পাক বলে যদিও তোমরা শুনতেছ দেখতেছ তারা মৃত, কিন্তু আমি আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিলাম একজন শহীদ মৃত্যু নয়, বরং সে তারা জিন্দা। তারা পৃথিবীতে যেমন ছিল বলেন কবরও তেমন আছে। সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ। আমার সুন্নি ভাইরা আওয়াজ দিয়ে বলেন আমরা শহীদের দরজা চাই কি চাই না? বর্তমান যুগে অনেক সিটি আসে আমার নামে, যাবো সুফিয়ান আবিদ আল কাদরি, প্রস্তুত হও, তোমার জীবন শেষ। তাই মনে মনে বলি জীবনের মালিক তো আল্লাহ, তুমি তারিখ ফাইলে কোথায়? আমি তো আমার ওয়াইফকে আজকেও বলে এসেছি আমি অসুস্থ, দুদিন জোরে জ্বর, যাচ্ছি চট্টগ্রাম মাহফিলে, হয়তো এটা জীবনের শেষ বিদায় হতে পারে, নাও আসতে পারি। যদি তোমার আমার ইমান ঠিক থাকে হাসরের ময়দানে নবীর কদমে সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহ বলেন। চিটাং এসেছি, যাওয়ার ক্ষমতা তো আমার নাই, মৌত যেখানে হবে তবে আল্লাহকে বলি আল্লাহ রে হয়তো বক্তব্য রাখার সময় মৃত্যু দিও, হয়তো নামাজ মৃত্যু দিও, হয়তো রমজান রোজা মুখী মৃত্যু দিও, হয়তো তুমি দয়া করে প্রতি বছর মক্কায় মদিনা নাও সেইখানে মৃত্যু দিও, কিন্তু এমন সময় মৃত্যু দিও যেই সময় রসুল সামনে থাকে আল্লাহ, কারণ এই জীবনটুকুর মালিক তো তুমি, তোমার নামে এই জীবন কোরবানি করতে আমাদের সকলের ইচ্ছা আছে কিনা, আরো জন ইচ্ছা আছে কিনা? এই জন্য আজকে কি কোরআন শরীফ আপনার তালাবাত করেছেন? কোরআন শরীফ অনেক পড়েননি, হয়তো শুনেছেন তারাবির নামাজে প্রথম রোজার থেকে 18 তারাবি পর্যন্ত, 10 তারাবি পর্যন্ত অনেকের এশক খুব গরম ছিল, আস্তে আস্তে কি হয়ে যায়, কমে যায়, সেটা বোঝা যায় কোথায়, মসজিদে। প্রথম দিন 30 কাতার, দ্বিতীয় দিন 29, আস্তে আস্তে এটা কত হয়, 2-3 আসে। কোরআন শরীফ শুনতেছেন, যারা খতম তারাবি পড়েন এবং শুনেন বিরাট সওয়াবের অধিকারী হচ্ছেন, কারণ কোরআন শরীফ তো অনেকে পড়তে পারেন না, শুনতেছেন কোরআন শরীফ শুনতে গিয়ে পড়ার সওয়াব পাচ্ছেন, কারণ কোরআন শরীফ কার? আরো জন্য কোরআন শরীফ কার? এ কোরআন শরীফ নাজিল হতে সময় লেগেছে 23 বছর, জোরে বলেন কয় বছর, তাও কোরআন নজুলের মাস কোরআন শরীফ। আল্লাহ তাআলা তাই তো কোরআন শরীফের মধ্যে বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই মাস রমজান কোরআন শরীফ নাজিলের মাস, এই মাসে যারা কোরআন শরীফ তেলাওয়াত করবে, আল্লাহর নবী বলেন যারা মক্কায় কোরআন শরীফ তেলাওয়াত এক খতম দিবে 1,00,000 কতমের সওয়াব, যারা কোরআন শরীফ মক্কা শরীফে
এক আয়াত পড়বে এক লক্ষ আয়াত পড়ার স্বভাব, যার একটা নেক করবে এক নেক এক লাখ নেক করার স্বভাব মক্কা শরীফ, আর যারা বিভিন্ন দেশে কোরআন শরীফ পড়বে কোরআন শরীফ তালাবাত করবে, আল্লাহর নবী বলে যেই উম্মত কোরআন শরীফ পড়বে সেই উম্মত যেন যতক্ষণ কোরআন শরীফ পড়ল ততক্ষণ যেন উম্মত বসে বসে আল্লাহ তাআলার সাথে কথা বলল। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনার বিগত দিন যদিও কোরআন শরীফ পড়েননি, আগত দিন সমাপ্তি রমজান পর্যন্ত নিয়ত করেন আল্লাহরে এই আজকের থেকে বাকি যে ১২ রমজান ১৩ রমজান আমাদের সামনে, ওই ১৩ রমজানের ভিতরে এক খতম কোরআন শরীফ যদি আমরা দিই গুনাহ হবে না সওয়াব হবে? আওয়াজ দিই বলো না কি হবে? আমরা কি সওয়াব চাই না? আমার যুবক ভাইয়েরা আগামী দিন ফজর নামাজ পড়ে, সেহরি এবং ফজর নামাজ একেবারে কাছাকাছি, একটু অজু করে বসে যাও, কোরআন শরীফ তেলাওয়াত করো, একটু আমল করো যদ্দূর পারো। যদি কোরআন শরীফের অন্য কোথাও না পড়ো, ১০টি সূরা হলো তেলাওয়াত করো, যদি তাও না পড়ো আয়াতুল কুরসি পড়ো, তাও যদি না পড়ো সূরা ফাতিহা পড়ো, তাও যদি না পড়ো বিসমিল্লাহ শরীফ পড়ো। তাফসিরে নঈমীর মধ্যে দেখি আল্লামা মুফতি আহমদ ইয়ারখান নঈমী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন গোটা কোরআন শরীফ পড়লে যত সওয়াব, বিসমিল্লাহ পড়লে তত সওয়াব, বিসমিল্লাহ পড়লে যত সওয়াব, বিসমিল্লাহর বা উচ্চারণ করলে তত সওয়াব, বা বা করে যদি তুমি যদি তালাবাত করো গোটা কোরআন শরীফ তালাবাত করার সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলে দান করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। আমরা সওয়াব চাই কি চাই না? কোরআন শরীফ নজরুলের মাসে যদি কোরআন শরীফ তেলাওয়াত না করি আল্লাহকে কিভাবে আমরা চেহারা দেখাবো, কিভাবে মুখ দেখাবো? আমি দোয়া করি এই বদর দিবস উপলক্ষে আয়োজিত আজিমশান এই নোরানি কোরআন নজরুলের মাসের মাহফিলে আমি আমার সুন্নি কৃষক ভাইদেরকে, সুন্নি শ্রমিক ভাইদেরকে, সুন্নি বুদ্ধিজীবী ভাইদেরকে, সুন্নি ছাত্র ভাইদেরকে, সুন্নি পর্দানিশীন মা বোনকে আমি আবু সুফিয়ান আবিদ আল কাদরি আকুল আবেদন জানাবো, আমার মা বোনেরা আমার ভাইয়েরা বাবারা কোরআনুল করিমের পাগল হয়ে যান, কোরআনুল করিম তেলাওয়াত করুন, দুরুদ শরীফ পড়ুন, মা বাবার খেদমত করুন, রোজা নিজেও রাখুন, পরখু রাখার জন্য হুকুম করুন, ইনশাআল্লাহ মৌতির এক মিনিট আগে হলো রসুলি পাকের দিদার পাবেন, চিৎকার দিব না আলহামদুলিল্লাহ। আমরা রসুলি পাকের দিদার চাই কি চাই না? একটু দুরুদ শরীফ পড়ুন, আর একটু আস্তে আস্তে পড়েন, জোরে জোরে পড়লে তো হয় বেশি সওয়াব পাবেন, বেশি সওয়াবের তো দরকার নাই, আমরা তো মাহফিলে এসে গেছি, একটু জোরে পড়ুন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ফেরেশতারা কাতারে কাতারে খাড়া দিনে রজনী পড়েন তারা সল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা সল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। বলতেছিলাম বদর দিবসকে আমাদের স্মরণ করতে হবে, বদর দিবসকে আমাদের এইভাবে স্মরণ করতে হবে, সাহাবায়ে কেরাম যেমনিভাবে বদর যুদ্ধের মধ্যে তলোয়ার হাতে নিয়েছেন, ফেরেশতারা তাদের সাহায্যের মধ্যে এসেছেন, হে বদর সাহাবীরাম তোমাদের উপর আল্লাহ রাজি হলো খুশি হলো তোমাদের জন্য সাহায্যকারী হিসাবে আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দিল, কারণ কি আমরা পরিপূর্ণ রসুলি পাককে আমরা স্মরণ করেছি মেনেছি, রসুলি পাক যে কথা আমাদেরকে বলেছে তা পালন করেছি, রসুলি পাকের হুকুম পালন করার কারণে আল্লাহ তাআলা আমাদের প্রতি রাজি হয়ে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর সমস্ত হুকুম জমিনের মধ্যে বাস্তবায়ন করার জন্য মাধ্যম হচ্ছে
সবাই বলুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথাটা কি সত্য না মিথ্যা? আরো জোরে বলেন কি? আর আল্লাহ রসুলকে যারা বেশি ভালোবেসেছেন তাদের মধ্যে এক নম্বর আমাকে নাম বলতে হচ্ছে যিনি পুরুষের মধ্যে মানুষের মধ্যে সর্বপ্রথম ঈমান এনেছেন, বলুন সাইয়েদানা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। সিদ্দিক অর্থ কি মিথ্যাবাদী না সত্যবাদী? আরো জোরে বলেন কি? কি আমাদের দেশে কিন্তু রেগুলার মিথ্যাবাদী আছে, রোজা না থাকিও কাল্লার কসম আমি রোজা আছি। কেমন রোজা? কদিনে সাইটটাও আমি খাইছি, এমন রোজা কসম করে ফেললো রোজা নাই। আমার শেরে পদাঙ্গা মাদ্দাজিলুল আলী একজন মুসল্লিকে যদি প্রশ্ন করে বাবারে সেরি কিভাবে খেয়েছ, হুজুর খুব মজা খাইছি কিন্তু জোহরের পরও খাইছি, আসরের পরও খাবো, মাগরিবের আগে আবার ইফতার হাইজ্যাক করব। আপনারা আমরা সবার সত্যবাদী হতে চাই কি চাই না? যদি রোজা না রাখি পৃথিবীর কেউ যদিও না জানে আল্লাহ জানে কি না, তো আমরা কি পৃথিবীর মানুষ কি ভয় করতে চাই না আল্লাহকে? বদরের সাহাবীরা পেট ক্ষুধার্ত, পেটের মধ্যে খানা নাই, জেহাদের ময়দান ডানে বামে তলোয়ার, তারা বলে আল্লাহ যুদ্ধের ময়দানে এসেছি, রমজানের রোজা আমাদের মুখে, আল্লাহ গো আমাদেরকে শহীদের দরজা যাও, কারণ শহীদের দরজা এমন দরজা হাসরের ময়দানে শহীদদেরকে আল্লাহ বলবে হে শহীদগণ তোমরা নিজ নিজ জায়গার মধ্যে জান্নাতে চলে যাও, তোমরা যদি চলে যাও তারপর আমি তোমাদের পরে আমি হাসরের ময়দানে কায়েম করব, মিজানের মধ্যে মানুষকে আনবো, হিসাব নিকাশ নেব। হ্যাঁ শহীদগণ, বদরের শহীদ, উহুদের শহীদ, খায়বরের শহীদগণ তোমরা জান্নাতে প্রবেশ করো, সমস্ত শহীদগণ আল্লাহর কাছে বলবে আল্লাহ আমরা জান্নাতের মধ্যে যাব না। কই কেন? আল্লাহ শহীদ হতে গিয়ে ওই উহুদের ময়দানে বদরের ময়দানে তোমার যে একটি প্রেম পেয়েছিলাম, মহাব্বত পেয়েছিলাম, ওই মহাব্বত প্রেম তোমার জান্নাতের মধ্যে নাই, তুমি যদি আমাদেরকে জান্নাত দিতে চাও আমরা জান্নাতে যাব না, আবার বদরের ময়দানে পাঠাও, বদরের ময়দানে যদি আবার শহীদ হতে পারি তাহলে জান্নাত চাইতে বেশি প্রেম আমরা অনুভব করব। জোরে বলুন সুবহানাল্লাহ। শহীদের মজা এত মজা, আর আমাদের দেশে এখন তো শহীদ রেশনের কার্ডের মতো হয়েছে, অমুক শহীদ অমুক শহীদ, শহীদ ভাই শহীদ ভাই তোমায় কথা দিলাম তোমায় জীবনে ভুলবো না, আর উনি বলতেছে আমি তো তোমা করে ভুলে গেছি। এখন কি শহীদের অভাব আছে নাকি? এখন তো যথেষ্ট শহীদ আছে, প্রকৃত শহীদ যারা তাদেরকে শহীদ বলতে হবে, আর প্রকৃত শহীদ যারা নয় তাদেরকে শহীদ বলা যাবে না। আমার ভাইয়েরা সাইয়েদানা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে মানার মতো মেনেছেন, যার কারণে তিনি সিদ্দিক আকবর হয়েছেন, এবং যে তিনি যে সিদ্দিক আকবর হয়েছেন তিনি দিয়ে আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য সাহাবায়ে কেরামের নামের পিছে একটি নাম আমরা ফিট করি বা পড়ি হাদিসে দেখি, বলুন রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ যাদের উপর আল্লাহ তাআলা সম্পূর্ণ রাজি, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের উপর আল্লাহ কি রাজি হবেন না হয়েছেন? রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ বলেন কোরআনের মধ্যে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, অন্য আয়াতে বলেন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইযিবায়ুনাকা, আল্লাহ পাক যাদের উপর রাজি হয়েছেন সেই রাজি গ্রুপের মধ্যে ক্লাস নম্বর ওয়ান ব্যক্তি হচ্ছেন সাইয়েদানা আবু বকর, যিনি রসুলি পাকের আদর্শের এক নম্বর সৈনিক ছিলেন। আমরা যদি আজকে পতাঙ্গাই থানা দিন এই সরি হালদার এই মাহফিলে বদর দিবস মাহফিলে বসে এখনো যদি রসুলকে স্মরণ করি রসুলকে মানি আমরাও সৈনিক হতে পারবো কি পারবো না? রসুলি পাক আমাদের কাছে আসেন কিনা, থাকবেন কিনা,
ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ। আরো জোরে বলুন কে? আল্লাহ। এজন্য আমার ভাইরা রসুলকে একটু মানেন, রসুলকে যদি মায়া করেন, রসুল আমার সামনে দাঁড়িয়ে রাখতে ইচ্ছে হবে, মেসওয়াক করতে ইচ্ছে হবে, সিনেমার টিকিট করতে ভয় আসবে, রসুল তো আমার সামনে, আমি কি করি সিনেমার টিকিট করি 9টার থেকে 12টা?